সুপ্রিয় বন্ধুগণ, কার্যকর বাইক মডিফিকেশনের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে বাইকের খুব ছোট্ট একটি সমস্যা এবং এই সমস্যার কার্যকর একটি সমাধান আপনাদের করে দেখাবো। বাইক রাস্তায় চলার সময় বাইকের নাম্বার প্লেট থেকে বিভিন্ন সময় বিভিন্ন রকমের শব্দ আসতে থাকে, যা সত্যি অনেকটাই বিরক্তকর। বাইকের উচ্চ গতির কারণে বা বাইক চালানোর সময় বাতাসের ঝাপটা অথবা উঁচু নিচু ভাঙাচুরা রাস্তার কারণে যে কোনো সময় নাম্বার প্লেট থেকে শব্দ আসতে পারে। কখনো কখনো নাম্বার প্লেট যে স্থানে লাগানো থাকে সেই স্থানটি খুব সহজেই ভেঙে যায়। বেশিরভাগ বাইকেরই এই অংশটি প্লাস্টিকের তৈরি হওয়ার কারণে এই অংশটি ঝাঁকিতে খুব সহজেই নাম্বার প্লেট সহ কখনো কখনো খুলে পড়ে যেতেও পারে, আবার অনেকেরই ফেটে যায় বা ভেঙে যায়। অনেকে শব্দ থেকে বাঁচার জন্য বাইকের নাম্বার প্লেটের এই অংশের নিচে প্লাস্টিক বা কাগজ বা কাপড় বা ফোম জাতীয় জিনিস ঢুকায় রাখি, যেটি বাইকের শব্দ কিছুক্ষণের জন্য কম করলেও পরবর্তীতে আবারও শব্দ শুরু হয়। তাই এই বিষয়ের একটি পার্মানেন্ট সলিউশনের জন্য আমরা আজকের ভিডিও তৈরি করেছি। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে খুব সহজেই ধাপে ধাপে আপনারা কিভাবে এই কাজটি করে নিতে পারবেন সেটি আমরা করে দেখাবো। এই কাজটি করার জন্য আপনাদের প্রথমে আপনাদের আশেপাশের কোনো ওয়ার্কশপ, লেদ বা ঝালাইয়ের দোকানে যেতে হবে। তারপরে বিভিন্ন বাইকের পিছনের অংশ বিভিন্ন রকম হয়ে থাকে এবং নাম্বার প্লেট হোল্ডার বিভিন্ন রকম হয়ে থাকে। তাই অবশ্যই আপনাকে আপনার বাইকের পিছনের অংশ কি অবস্থায় রয়েছে সেটির উপর নির্ভর করে কাস্টমাইজ করে জায়গাটি সঠিকভাবে ঠিক করিয়ে নিতে হবে। এটির জন্য প্রয়োজন হবে স্টিল বা অ্যালুমিনিয়ামের পাত। প্রথমে আপনার বাইকের পেছনের অংশের দুর্বল অংশগুলো চিহ্নিত করে নিতে হবে এবং পাতটি কতটুকু অংশ জুড়ে লাগাবেন সেটি নির্দিষ্ট করে পরিমাপ করে কেটে নিতে হবে। আর এই লেন্থ পরিমাপের জন্য আপনারা অবশ্যই ফিতা বা টেমপ্লেট ব্যবহার করতে পারেন। সুন্দরভাবে পরিমাপ করা হয়ে গেলে সেই মাপের দুইটি পাত আপনাদের সমান করে কেটে নিতে হবে এবং তারপরে এই পাতটি বেন্ড করার পালা। এই মেটাল পাতটি বেন্ড করা বা বাঁকা করাই হচ্ছে এই মডিফিকেশনের সবথেকে গুরুত্বপূর্ণ ধাপ। তাই অবশ্যই ধীর স্থিরভাবে সুন্দরভাবে আপনার বাইকের রেয়ার সাইডের যে প্লাস্টিক রয়েছে এই প্লাস্টিক অংশের সাথে মিলিয়ে বেন্ড করে নেওয়ার চেষ্টা করবেন এবং অবশ্যই স্ক্রু হোলগুলো কোন জায়গায় পড়তেছে সেটা অবশ্যই নির্দিষ্ট করার চেষ্টা করবেন। আর অবশ্যই নাম্বার প্লেট খুলে রেখে এই মডিফিকেশনটি করার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই নাম্বার প্লেটের নিচে কোন জায়গায় স্ক্রু হোল পড়ে সেটি নির্দিষ্ট করতে পারবেন এবং সেই জায়গাটাতে ফুটো করে আপনি এই মডিফিকেশনটি করতে পারবেন। মেটাল পাতগুলো বাঁকা হওয়ার পরে আমাদের চলে আসতে হবে এই পাতের উপরে স্ক্রু হোল বা রিপিটের জন্য ফুটা করার জন্য। এই ফুটোগুলো অবশ্যই খুব সাবধানে খুব নির্দিষ্ট জায়গায় করতে হবে। অবশ্যই আমাদের ফুটোগুলো করার আগে দেখতে হবে প্লাস্টিকের কোন কোন জায়গায় ফুটোগুলো পড়ছে। তারপরে আমরা অবশ্যই নিশ্চিত হওয়ার পরেই ফুটোগুলো করব। অবশ্যই মনে রাখবেন এই ফুটোগুলো খুব গুরুত্বপূর্ণ। এই ফুটোগুলো যদি অ্যাপ্রোপ্রিয়েট জায়গায় না হয় তাহলে আপনার মেটাল পাত যখন আপনারা লাগাবেন তখন কিন্তু মাঠগাটটা একদিকে বাঁকা হতে পারে, ফেটে যেতে পারে বা আরও বড় সমস্যা তৈরি হতে পারে। আর অবশ্যই চেষ্টা করবেন স্ক্রু দিয়ে এগুলো লাগানোর জন্য, যদি স্ক্রু লাগানোর মতো জায়গা থাকে। আর যদি স্ক্রু লাগানোর মতো জায়গা না থাকে তাহলে রিপিট ব্যবহার করতে পারেন। তবে স্ক্রু লাগালে কি হবে, আপনারা পরবর্তীতে চাইলে এটি আরও কাস্টমাইজ করতে পারবেন এবং স্ক্রুগুলো খুলে পাতটা খুলেও ফেলতে পারবেন যদি বাঁকা হয়। তবে রিপিট লাগালে কিন্তু সেটা করা অনেক কঠিন হয়ে যাবে। একইভাবে মেটাল পাতে স্ক্রু হোলগুলো দেখে দেখে আমরা আমাদের প্লাস্টিক পার্টেও এই ফুটোগুলো করে নিই এবং ড্রিল ব্যবহার করি। সে কাজে ইলেকট্রিক ড্রিল ব্যবহার করে আমরা ফুটোগুলো নিশ্চিত করি এবং এই ফুটোগুলোতে অবশ্যই স্ক্রু দেওয়ার আগে আমরা ওয়াশার ব্যবহার করব। এভাবে সম্পূর্ণ ফুটো সুন্দরভাবে নিশ্চিত করার পরে আমরা আমাদের মেটাল পাতটিকে জায়গা মতো বসাবো এবং তারপরে উভয় দিক থেকে স্ক্রু দিয়ে ফিক্সড করব। উভয় দিকে স্ক্রু ফিক্সড করার পর আমাদের মডিফিকেশনটি ঠিক এরকম দেখাবে এবং আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে বাইকের রেয়ারে যে প্লাস্টিক অংশটুকু ছিল সেটি আগের তুলনায় খুব কম নড়াচড়া করছে এবং খুব শক্তিশালী মনে হবে। এভাবে সম্পূর্ণ কাজ শেষ করার পরে আপনারা আপনাদের নাম্বার প্লেটটি জায়গা মতো লাগিয়ে নেবেন। তারপরে দেখবেন গাড়ি চালিয়ে অবশ্যই কোনো রকম শব্দ আপনার নাম্বার প্লেট থেকে আসছে না। আর অবশ্যই চেষ্টা করবেন নাম্বার প্লেটের যে গতানুগতিক হোল্ডার থাকে সেই হোল্ডারটি চেঞ্জ করে একটি প্লাস্টিক হোল্ডার লাগানোর জন্য। তাতে অবশ্যই আপনারা অনেক উপকৃত হবেন এবং বাইকের পিছনের অংশ থেকে কোনো নয়েজ আসবে না বা সাউন্ড আসবে না। আসলে এই ছোটোখাটো বিষয় নিয়ে মডিফিকেশন করার উদ্দেশ্য হচ্ছে আমরা বাইকের যখন প্রবলেমটা ফেস করেছিলাম তখন আমাদের বাইকের রেয়ার অংশটুকুর কিছু অংশ ফেটে গিয়েছিল। তাই অবশ্যই আমাদের এটা করাই বেস্ট মনে হয়েছে। তাছাড়াও আপনারা চাইলে বাইরে বিভিন্ন রকম কাস্টমাইজ মেটালের তৈরি নাম্বার প্লেট হোল্ডার খুঁজে পাবেন, যেটি বাইক মডিফিকেশনের জন্য খুব ভালো। তবে সে সকল মডিফিকেশনে বাইকের রেয়ার টায়ার থেকে পেছন দিকে কাদা এবং ময়লা ওঠা থেকে শুরু করে আরও বেশ কিছু আইনি জটিলতা রয়েছে। তাছাড়াও সে সকল মডিফিকেশন করলে বাইকের নাম্বার প্লেটের অ্যাঙ্গেল ঠিক থাকে না এবং বিভিন্ন রকমের জটিলতা এবং বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তাছাড়াও অনেক সময় নাম্বার প্লেট খুলে পড়েও যেতে পারে। এছাড়াও বাইকের অরিজিনাল লুক অনেকে নষ্ট করতে চান না এবং পেছনের অংশের সাথে সেটছাড় করতে অনেকে পছন্দ করেন না। এজন্য স্বাভাবিকভাবে যারা মডিফিকেশন করতে চান এবং জিনিসটা অনেক সুন্দরভাবে সঠিকভাবে লাগিয়ে রাখতে চান তারা এই মডিফিকেশনটি করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু সাথে নিয়ে। অবশ্যই আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।